হ্যালো এভরিওয়ান, আজকে আবারও চলে এসেছি আর একটা আনবক্সিং ভিডিও নিয়ে। এটাও আমি অর্ডার করেছিলাম মিশো থেকেই। আর এটা ছিল কস্টার, মানে পাতি কথায় বলতে গেলে কাপ, গ্লাসের ঢাকনা বা ট্রে টাইপের বা প্লেট টাইপের কিছু বলতে পারো। জিনিসটা দেখলেই বুঝতে পারবে। এইটা ছিল একটা 5 পিসের সেট। আর এটা পিস বোর্ডের ভালো কোয়ালিটি দিয়েছিল, মানে 100 টাকাও নেয়নি, মানে 97 কি 98 মতন নিয়েছিল। তো ওটা 5 পিসের সেট ছিল। আর জিনিসগুলো মানে এত সুন্দর দিয়েছিল না, পিস বোর্ডটা ভালো কোয়ালিটির ছিল। আর এটা একটা স্ট্যান্ডও ছিল, যেটা তোমরা মোবাইল স্ট্যান্ড হিসাবে ইউজ করতে পারো। আমি তো এখন অফিসে এটা মোবাইল স্ট্যান্ড হিসাবে ইউজ করছি। আর এটা মানে টোটাল 5টা ছিল। আর দেখো, এটা আমার ড্রেসের সাথে ম্যাচিং হয়ে গেছে অদ্ভুতভাবে। আজকে আমি এই ড্রেসটা পরে এসেছি। আর ড্রেসটাও আমার মিশো থেকেই নেওয়া। তো পুরো খুব সুন্দর লাগছে কিন্তু।